হ্যালো বন্ধুরা, আমরা এখন সাপুরজি সুখবৃষ্টি ডি ব্লকের কাছে দাঁড়িয়ে আছি। পাশেই রয়েছে D328 বিল্ডিংটা। সামনে আমরা দেখতে পাচ্ছি অনেকটা প্রশস্ত একটা জায়গা। দাঁড়িয়ে আড্ডা মারার জন্য জায়গাটা বেশ ভালো। সামনে আরেকটু এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো WBSEDCL এর একটা ছোট অফিস মতো এখানে করা। এই মেন গেট দিয়ে সামনের দিকে বেরোলেই আমরা ঠিক গিয়ে উঠবো সাপুরজির ফেজ 6 এর বিল্ডিংগুলোতে। আসুন পাশ থেকে দেখে নেওয়া যাক বিল্ডিংগুলোর কি স্টেটাস। আমরা সামনে দেখতে পাচ্ছি সাপুরজির ফেজ 6 এর বিল্ডিংগুলো রেডি হয়ে গেছে, কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে আর এগুলোর হ্যান্ডওভারের কাজও বেশ শুরু হয়ে গেছে। আসুন সামনে খানিকটা এগিয়ে দেখা যাক এগুলোর অ্যাকচুয়াল স্টেটাসটা কী। আমি হেঁটে হেঁটে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি ফেজ 6 এর বিল্ডিংগুলোর দিকে। ফেজ 6 এর গেটের কাছে পৌঁছে গেলাম। সামনেই দেখতে পাচ্ছি একটা টোটো দাঁড়িয়ে আছে, কিন্তু ধীরে ধীরে গেটের দিকে এগোলাম। আমরা যেটা দেখতে পাচ্ছি ফেজ 6 এর এটা ই ব্লক। ডান দিকে রয়েছে ই ব্লকের E365 বিল্ডিংটা, যেটা দেখা যাচ্ছে। এগুলো সবই রেডি হয়ে গেছে এবং হ্যান্ডওভারও হয়ে গেছে এবং লোকজন থাকাও শুরু করে দিয়েছেন। আর ঠিক তার বাঁদিকেই দেখা যাচ্ছে ই ব্লকের 366 থেকে 371 বিল্ডিংগুলো। ভেতরটা মোটামুটি সুন্দর করেই ছিমছামভাবে সাজানো, পুরনো ফেজগুলোর মতোই। ভেতরে একটু হালকা করে এগিয়ে গেলাম, সামনে দেখতে পাচ্ছি সারি সারি বিল্ডিং। আর ডান দিকের বিল্ডিংগুলো কিন্তু এখনও আন্ডার কনস্ট্রাকশন আছে, যদিও এগুলো ই ব্লকের মধ্যেই পড়ে, কিন্তু ই ব্লকের সমস্ত বিল্ডিংয়ের কাজ এখনও শেষ হয়নি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি এবার মেইন গেটের কাছে কিন্তু একজন সিকিউরিটি গার্ড এখানে বসে আছে। এখানে আবাসিকরা থাকেন এবং তাদের সিকিউরিটির জন্য সিকিউরিটি গার্ডও এখানে বসে আছেন 24 আওয়ার্স। তো চলুন বেরোই এখান থেকে ধীরে ধীরে বাইরের দিকে। আমরা সামনে দেখতে পাচ্ছি একটা কিন্তু ছোটো দোকানও বসে আছে ছাতা খুলে, মনে হচ্ছে ডিম ঘুগনির দোকান, দেখে বেশ ভালো লাগলো। আর এই ফেজগুলো যেগুলো 3 BHKর এই বিল্ডিংগুলোর কাজ এখনও কিন্তু শেষ হয়নি, আন্ডার কনস্ট্রাকশন আছে, কিন্তু খুব শিগগিরই হয়তো শেষ হয়ে যাবে, কারণ জোর কদমে কাজ হচ্ছে। ফেজ 6, 7, 8, 9 এই 4টে ফেজের মধ্যে ফেজ 6-এর 1 BHK যেগুলো ই ব্লকের মধ্যে পড়ে সেগুলো শুধু হ্যান্ডওভার হয়েছে টিল ডেট। আবার ঘুরতে ঘুরতে আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম শাপুরজি স্পন্দনের ডি ব্লকের কাছে। D269-এর পাশেই নতুন ওপেন হয়েছে ফ্র্যাঙ্ক রসের একটা ফার্মেসি। এই ফার্মেসির ঠিক পাশেই রয়েছে একটা ক্লিনিকও, এর নাম হোপ ক্লিনিক। এখানে অনেক ডাক্তাররাও কিন্তু বসেন। এটা কিন্তু জাস্ট নতুন ওপেন হয়েছে। এতদিন আমাদের শাপুরজির মধ্যে একটাই ফার্মেসি ছিল, অ্যাপোলো ফার্মেসি। এছাড়া এই নতুন ওপেন হওয়া ফার্মেসিটি হচ্ছে ফ্র্যাঙ্ক রস, যেটা ডি ব্লকে আছে, D269-এর জাস্ট পাশেই। এবার পৌঁছে গেলাম ডি ব্লকের পাশেই একটা ছোট ট্রায়াঙ্গুলার শেপের একটা খেলার মাঠ রয়েছে। সকালবেলায় রোদ পড়েছে বলে দেখতে বেশ সুন্দর লাগছিল। কিছু কিছু ছেলেমেয়েরা মাঠের মধ্যে বিভিন্ন রকম ফিজিক্যাল এক্সারসাইজ করছিল। ধীরে ধীরে আমি হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম। ডি ব্লক থেকে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আমি পৌঁছে গেলাম এ ব্লকে। এ ব্লকে আমরা সামনেই দেখতে পাচ্ছি একটা বেশ বড়সড় মন্দিরও রয়েছে, কিন্তু যারা জানেন না তাদের জন্য বলছি, এখানে কিন্তু সমস্ত রকমের ঠাকুরের বিগ্রহই বিরাজ করে। আমরা ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এই মন্দিরের কিন্তু রোজ পুজো হয়। এখানে মন্দিরে রোজ পুরোহিত মশাই আসেন, ওনারা রোজ এখানে পুজো করেন, কিন্তু তার নির্দিষ্ট কিছু সময়সীমা রয়েছে, সেটা জানার জন্য আপনারা
শাপুরজি ভ্রমণের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বাই বাই।